দেবে 35,000 টাকা দিয়ে 5 টোটো নিয়ে চালিয়ে বাড়ি চলে যাবে। তেল ভরবে বাড়ি। বন্ধুরা দেখবে গাড়িতে ক্লাস প্লেট ছাড়া ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা গাড়িতে। প্রত্যেকটা গাড়ির ক্লাস প্লেট ছাড়া ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি থাকে। ওকে। Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। অনেক দিনের পরে আজকের ভিডিওতে আমি আসলাম। সামনে ছিল দুর্গাপূজার জন্য কন্টিনিউ ভিডিও শুট করা হয়নি, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা আজকে তোমাদের আমি যে কালেকশন গুলো দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইকের, প্রত্যেকটা কালেকশন একদম দারুণ কালেকশন, যেটা তোমাদের সামনে রয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবং ওই সাইডে আমি একবার দেখানোর চেষ্টা করবো, ওখানে রয়েছে এবং ওই সাইডে রয়েছে। আজকের প্রচুর কালেকশন থাকছে, প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলসে দেখাবো এবং কি দাম থাকছে, কতটা ডিসকাউন্ট থাকছে, প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিও আর বেশি না আমরা সময় নষ্ট করে ভিডিও আমরা স্টার্ট করে দেবো। স্টার্ট করে আবারও চ্যানেলটাকে প্রমোট করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করে দেবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো লেটস গেট স্টার্টেড। তো বন্ধুরা আমরা বেশি আর সময় না নষ্ট করে সামনে রয়েছে রূপম দা কেমন আছো বলো? ভালো আছি। বিপ্লব দা তুই ভালো আছো? একদমই খুব ভালো রয়েছে। আর তোমার পুজো কেমন কাটলো বন্ধুদের বলো? খুব ভালো কাটলো, আশা করি সবাই ভালো কেটেছে। ঠিক আছে রূপম দা, আজকে আমি মানে শোরুমে আসার পরে আমি জাস্ট মানে কি বলবো, দেখে তো অবাক হয়ে গেছি। মানে এতগুলো গাড়ি স্টক এখানে রয়েছে, মানে তোমরা একবার না এসে দেখলে তোমরা বুঝতে পারবে না যেখানে এতগুলো গাড়ি রয়েছে। পুজোর পরের কালেকশন এত থাকবে বলে আমি বুঝতেও পারিনি। তো আজকে এসেছি তোমাদের প্রত্যেকটা গাড়ি দেখাবো রূপম দা। আর শোরুমের অ্যাড্রেস লোকেশনটা শর্টে জানিয়ে দেবে? একদম শর্টে জানিয়ে দেবে। আপনারা বাইরে দিকে দেখেন মালদা মুর্শিদাবাদ বীরভূম, আমাকে প্রথমে শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সাইডে এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা যে কোনো একটা লোকাল ট্রেনে উঠে জয়নগর মদিনীপুর, তারপরে স্টেশন মুক্তপুর স্টেশন, ওখানে নেমে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করলে আমরা ওখান থেকে পিক আপ করে নেবো। বিশেষ তথ্য গাইড করে নেবে, খালি কল করতে হবে। তো এখন চলো দাদা, এখন আমরা গাড়িগুলোকে দেখে নেবো। ঠিক আছে, আজ খুব শর্টে গাড়িগুলো দেখাবো। গাড়িগুলো দেখাবো এখানে। বন্ধুরা তোমরা গাড়িগুলো দেখো, এখানে প্রত্যেকটা গাড়ি ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। আশা করছি মডেলগুলো তোমাদের পছন্দ হবে, প্রত্যেকটা ফ্রেশ মডেল। সামনে ডিজ রয়েছে হন্ডা, কি মডেল এটা? এসপি সাইন। PS4 এর এসপি সাইন। তো দাদা এখন বলো এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখবে? 2019 এর একদম এন্ডের গাড়ি। ওকে, কাউন্টারে 8.5 টাকা দাম রাখা আছে। শুধুমাত্র আজকে বিপ্লব ভাই এসে অনেকদিন পরে এবং ডিসকাউন্ট দিতে হবে, সরাসরি 4.5 টাকা ডিসকাউন্ট করে 56,000 টাকা। 56 বন্ধুরা দেখে নাও, বিউটিফুল গাড়ি, মডেলটা 56 পেয়ে যাবে, গাড়ি পুরো ফ্রেশ। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে হিরো এইচএফ ডিলাক্স। মানে গাড়ি একদম কাঁচের মতো, জাস্ট কালার তো তোমরা ভিডিওর মধ্যেই দেখে বুঝতে পারছো। যারা ডেলিভারি কাজ করছো বা কুরিয়ার সার্ভিসে নানা রকম কাজ করতে চাইছো, এই গাড়ি একদম পার্টিকুলার খুবই সুন্দর, মানে একদম দারুণ গাড়ি। এই যে ডিলাক্স দাদা বলো কোন সালের আর কি দাম রাখবে? 2021 এর গাড়ি আছে। 2021 এর গাড়ি 59,000 আছে, পুরো একদম ফিক্সড রেট 55,000 টাকা। 55 বন্ধুরা দেখে নাও, 55 হয়ে যাবে। ফাইন্যান্স কি এখন অ্যাভেলেবেল? ফাইন্যান্স অ্যাভেলেবেল। আর নেক্সট মডেলে দাদা আমরা চলে যাবো, কি মডেল? SP 125 BS6 এর বয়স কত হতে পারে? খুব বেশি হলে 1.5 থেকে 2 বছরের মধ্যেই হবে। 2 বছর। 2021 এর গাড়ি আছে। 2021 এর মডেল বন্ধুদের একটু দেখাই আমি, একদম গাড়ি ফ্রেশ পেয়ে যাচ্ছ। আর সামনে ডাম ব্রেক রয়েছে। তো এখন তুমি জানো এই মডেলটা কোন সাল আর কি দাম রাখবে? 2021 এর গাড়ি, কম বিবেকের গাড়ি আছে। কালারটা একদম বিউটিফুল কালার দেখতে পাচ্ছ, গাড়ি একদম আনটাচ গাড়ি আছে। ঠিক আছে, আমাদের 75,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 70,000 টাকা। 70 বন্ধুরা দেখে নাও, 70,000 পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি ফাইন্যান্স হবে? প্রত্যেকটা গাড়িতে বলতে কম বাজেটের গাড়িগুলো ফাইন্যান্সে কাস্টমারদের নিতে বারণ করা, এই জন্যই একটা এক্সট্রা প্রসেসিং চার্জ এবং ইন্টারেস্ট পড়ে যায়। ঠিক আছে, কম বাজেটের গাড়িগুলো ক্যাশ নিলে কাস্টমারদেরই ফিডব্যাক ভালো থাকবে, কিন্তু ফাইন্যান্স যে চাইছে তার করে দেওয়া হবে। একদম। ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো হন্ডা। আর একটা একই সেম গাড়ি, শুধু কালারটা আলাদা। ওটা 2021 এর গাড়ি, 2020 এর একেবারে লাস্টের গাড়ি। 20 লাস্টের। সামনে ডিস রয়েছে বন্ধুদের একটু দেখাবো, সঙ্গে গাড়ি আছে। BS6 এর মডেল, গাড়ি একদম ফ্রেশ, তোমরা ফ্রেশ মডেল পাবে। তো দাদা এখন বলো এই মডেলটা কোন সালের আর কি দাম রাখবে বলো? 20 একেবারে এন্ড, 21 বললেও চলে, কিন্তু 20 তো 20 বলতে হবে। হ্যাঁ, 70,000 টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 65,000 টাকা। 65 বন্ধুরা দেখে নাও, 65 এই মডেলটা তোমরা পেয়ে যাবে। প্রচুর গাড়ি আজকে রয়েছে, পরপর তোমাদের দেখাবো। দাদা এখন NS আমরা চলে আসবো, NS 125 মডেলটা তোমরা দেখে নাও। স্টাইল তেমনি মাইলেজ গাড়িটাতে দেয়, খুব সুন্দর একটা গাড়ি। এবং সামনে টায়ারও খুবই সুন্দর রয়েছে, আর সামনে ডিস মডেল রয়েছে। দেখানোর চেষ্টা করো ব্যাক সাইডের কন্ডিশনটা দেখে নাও। একদম হাতে গোনা 6-7 মাস বয়স, মাত্র 7-8 মাস বয়স। 2023 এর গাড়ি আছে। 90,000 টাকা দাম রাখা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 85,000 টাকা ফাইনাল। 85 তো দাদা এখন নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা স্কুটার রয়েছে, বন্ধুদের একটু দেখাবো আমি। হিরো ডেস্টিনি 125 রয়েছে। গাড়ি প্রত্যেকটা গাড়ি
একদম ফ্রেশ মডেল, মানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, গাড়ি তোমরা দাগ পাবে না। তো দাদা এখন বলো এই যে মডেলটা, এটাও কি BS6? BS6 এর গাড়ি, BS6 এর 2020 একেবারে শেষের গাড়ি। ওকে, 50,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র 45,000 টাকা ফাইনাল। 45 বন্ধুরা দেখে না, 45-এ। এখানে যেই গাড়ি তোমরা কিনবে সেই গাড়ির একটা কোনো কাজ থাকবে না, শুধু খালি তেল ভরবে। গাড়িতে ক্লাস প্লেট ছাড়া ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়ির ক্লাস প্লেট ছাড়া, ক্লাস প্লেট ছাড়া ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এটা সুপার স্প্লেন্ডার রয়েছে। একদম সুপার স্প্লেন্ডার, মানে সুপার গাড়ি হয় সবসময়ের জন্য। হ্যাঁ, তো বন্ধুদের দেখিয়ে দেবো, যেটা ট্যাগলাইন সুপার হয় সেটা তো সুপারই হবে। BS6 এর মডেল বন্ধুদের একটু দেখাই, সামনের টায়ার কন্ডিশনটাও দেখে নাও, আর গাড়ির কালার তো খুবই ভালো রয়েছে। তো দাদা এখন বলো এই মডেলটা কোন সালে আর তুমি কি দাম রাখবে? 2021 এর গাড়ি আছে, ওকে, 2021 এর গাড়ি, খুব কম চলা গাড়ি আছে, একদম বিউটিফুল কন্ডিশন, গাড়িতে দাগ দাগ একদম নেই, দুটো টায়ারও ব্যাপক আছে, ডিস মডেল আছে, ঠিক আছে। গাড়িটা খুব সুন্দর, বড় গাড়ি, চওড়া গাড়ি, লম্বা গাড়ি। আজকে সরাসরি 65,000 টাকা দাম আছে, একদম ফাইনাল ডিসকাউন্ট দিয়ে আছে 8,500 টাকা শুধুমাত্র। 2021 এর সুপার স্প্লেন্ডার এখন 1 লাখ টাকা দাম আছে নতুন দাম। দেখে নাও বন্ধুরা, 8,500 টাকায় এত সুন্দর একখানা ফ্রেশ মডেল পেয়ে যাবে। দাদা নেক্সট মডেল কি এখন ওই সাইড থেকে দেখাবে না আমাদের ওই সাইডে দেখাবে? আজকে রাস্তা ওপারটা দেখিয়ে দাও। হ্যাঁ বন্ধুদের দেখাবো, এখানে প্রচুর স্কুটার এবং ইয়ে রয়েছে, বাইক রয়েছে, পরপর আমরা দেখাবো, এখানে লাইন দিয়ে সব রয়েছে। তো প্রথমে আমরা স্কুটার থেকে দেখানো স্টার্ট করি, তারপরে ওদিকে গাড়িগুলো দেখাই। এটা আরেকটা 2020 ডেস্টিনি আছে, চেরি কালার, কালার তো খুবই ভালো, খুব সুন্দর কালার, দুটো টায়ারও ব্যাপক কন্ডিশন। ওকে বন্ধুরা দেখে নাও কন্ডিশন, এখানে প্রত্যেকটা গাড়ি তোমরা এখন দারুণ কন্ডিশনের মধ্যে পাবে। দাদা বলো কোন সাল আর কি দাম রাখবে বলো? 2020 গাড়ি 45,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 5 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা শুধু। 40, 2020 গাড়ি 40,000 টাকা, 2020 গাড়ি বন্ধুরা 40। নেক্সট মডেল হন্ডা, এটা কি মডেল? Honda Activa 5G আছে, Honda Activa 5G বন্ধুদের একটু কালারটা দেখাবো, এবং এলইডি লাইটের সঙ্গে আছে। এলইডি লাইট মানে কি BS6? BS4 এর, BS4 এর এলইডি লাইটের সেটআপ তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ভালো করে দেখানোর চেষ্টা করব, মডেলটাকে দেখে নাও। তো দাদা এখন বলো এই মডেলটা কোন সাল আর কি দাম রাখবে? 2019 এর গাড়ি আছে, আজকে আর 50 সময় চাইবো না, শুধুমাত্র 45,000 টাকা ফাইনাল। 45, শুধুমাত্র 45,000 টাকায় 19 এর গাড়ি, এলইডি লাইট, এলইডি লাইট দেখে নাও, খুব সুন্দর মাইলেজ পাওয়া যায়, গাড়ি ফ্রেশ, কালার তো ফ্রেশ একদম ফ্রেশ গাড়ি। আর নেক্সট মডেল রেজ, এটা তো এটা জেডার 125। হ্যাঁ দেখে নাও বন্ধুরা, রেজ এটার মডেল রয়েছে, ইয়ামাহা স্কুটার, সামনে তোমরা ডিসপ্লে পেয়ে যাবে, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আউটলুকটা। ওকে, তো দাদা এখন রূপমদা বলো এই মডেলটা তাহলে তুমি কি দাম রাখবে? 2021 এর গাড়ি, 2021 এর গাড়ি, একদম কমপ্লিট পেপার, ইন্স্যুরেন্স পলিসি সবকিছু আপডেট এখনো চলছে, রানিং আছে, ঠিক আছে। আজকে একদম সরাসরি ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 65,000 টাকা ফাইনাল। 65 তে বন্ধুরা দেখে নাও, ম্যাট ব্লু কালার। নেক্সট মডেল এটা হিরো ডুয়েট, মডেলটাকে ভালো মাইলেজ পাওয়া যায় গাড়িটাতে, 110 110 সিসি মডেলটা, ভালো মাইলেজও পাবে, আর কালার তো ভালোই, মানে বাজেটে স্কুটি খুঁজছো খুব তাদের জন্য পারফেক্ট, তাদের জন্য একদম পারফেক্ট হবে। মাত্র 35,000 টাকা দাম। তাছাড়াও এই ভিডিও যে দেখছে, বিপ্লব ভাই যে ভিডিও সাবস্ক্রাইব এবং ভিডিও প্রমাণ দেখে গাড়িটা নিতে আসবে, আজ সরাসরি সেই কাস্টমারের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা ফাইনাল। 30,000 শুধুমাত্র 30,000 টাকা বন্ধুরা দেখে নাও, 30,000 টাকায় তোমরা ডুয়েট এই মডেলটা পেয়ে যাচ্ছ, গাড়ি একদম ফ্রেশ। আর নেক্সট মডেলে দাদা চলে আসবো, রয়েছে ম্যাস্ট্রো 2023 এর গাড়ি, 2023 এর মডেল, কালার ভালো, 7 থেকে 8 মাস পরে, রেড কালারের মধ্যে রয়েছে, কালার ফ্রেশ, কিলোমিটার চলা রান করা আছে গাড়িটা, মাত্র 3,000, তার মানে তো গাড়ি বলতে গেলেই নতুন। টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, ব্যাক সাইডের কন্ডিশনটাকে তোমাদের দেখাবো, গাড়ি ফ্রেশ গাড়ি একদম। এখন 1 লাখ টাকা দাম আছে, নতুন গাড়ি, নতুন নাম, হাতে গোনা এখন 6-7 মাস বয়স। আচ্ছা, শুধুমাত্র 65,000 টাকা ফাইনাল। 65, 2023 এর গাড়ি, 2023 এর গাড়ি 65 হয়ে যাবে বন্ধুরা দেখে নাও। ফাইনাল। দাদা নেক্সট মডেল সুপার স্প্লেন্ডার রয়েছে, সুপার স্প্লেন্ডার, একটা ওটা ছিল ড্রাম ব্রেক, ওটা ছিল ডিস্ক ব্রেক, এটা আছে ড্রাম ব্রেক। এটা কোন সালের মডেল? এটা 2020 গাড়ি আছে, 2020 গাড়ি বন্ধুদের একটু আমি দেখানোর চেষ্টা করব। 2020 মডেল দেখে নাও, 2020 গাড়ি, খুব সুন্দর গাড়ি, সেলফ রেডি গাড়ি একেবারে, ঠিক আছে। টায়ার ফায়ার খুব ভালো আছে একদম, মানে এই গাড়িতে কিছু হয় না, শুধু তেল ভরবে আর গাড়ি চালাবে। BS4 তো, BS4 এর গাড়ি আছে, i3s। বলো এবারে কি দাম রাখবে বলো? 55,000 টাকা বলবো না, সরাসরি ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা ফাইনাল। 52 তে হয়ে যাবে, 52,000। 52 তে সুপার স্প্লেন্ডার বন্ধুরা দেখে নাও, BS4 এর মডেল। দাদা নেক্সট মডেল যেটা দেখছি এটা কি? হিরো অ্যাচিভার, খুব ডিমান্ডেবল একটা গাড়ি আছে, হিরো অ্যাচিভার 150 গাড়ি, ঠিক আছে। ডিস্ক ব্রেকের সঙ্গে একদম নিউ BS6 এর গাড়ি আছে, কালার তো খুবই ভালো, মানে একদম ফ্রেশ, ম্যাট ব্ল্যাক এর উপরে খুব সুন্দর একেবারে কালার আছে। অ্যাচিভার তাই তো, 2020 গাড়ি, 2020 গাড়ি, ডিস্ক ব্রেকের সঙ্গে অ্যাচিভার 150 গাড়ি, মাত্র 45,000 টাকা ফাইনাল।
45 মাত্র 45,000 টাকা 2020 গাড়ি আছে, মাত্র 45,000 টাকা ফাইনাল। সামনে ডিস রয়েছে, দেখে নাও বন্ধুরা। ইঞ্জিনের কালারটা একটু দেখিয়ে দাও বিপ্লব দা, কত ইঞ্জিনের সুন্দর ফ্রেশ কোয়ালিটি গাড়িটা আছে, ইঞ্জিনের একদম কালার তোমরা দেখে নাও, খুব সুন্দর কন্ডিশনের গাড়িটা আছে। ওকে দাদা, নেক্সট মডেলে চলে আসবো অ্যাপাচি আরটিআর 160। এবারে আরটিআর একটু একদম ছাকানাকা গাড়ি যাকে বলা হয়, পরপর গাড়ি সব অনেক গাড়ি রয়েছে, পরপর দেখাবো। তো এখানে দেখায় হোয়াইট কালারের অ্যাপাচি আরটিআর 160 মডেল রয়েছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন সবকিছু তোমাদের সামনে সব দেখে নাও। তো দাদা এখন বলো, এই যে মডেলটা দেখছি হোয়াইট কালারের, সামনে ডিস রয়েছে, এটা কি ডবল ডিস না সিঙ্গেল ডিস আছে? সিঙ্গেল ডিসের মডেল, 2019 এর লাস্টের দিকে মডেল আছে। ওকে, ঠিক আছে, গাড়ি খুব সুন্দর, একদম মানে স্ক্রিন টাচ গাড়ি, সেলফে টাচ করবে গাড়ি চলবে। ঠিক আছে, আচ্ছা 65,000 টাকা দাম রাখা আছে, আজ সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে 62,000 টাকা ফাইনাল। 62, শুধুমাত্র 62,000 টাকা, 62 হয়ে যাবে। তো নেক্সট মডেল আবারও রয়েছে আরটিআর 160 রয়েছে, ব্লু কালারের মধ্যে, ম্যাট ব্লু কালার, সামনে ডিসপ্লে যাচ্ছ এবং ব্যাক সাইডেও ডিস রয়েছে, একটু দেখানোর চেষ্টা করব। ডবল ডিসের সঙ্গে আছে গাড়ি, ডবল ডিসের সাথে তোমরা মডেল পেয়ে গাড়ি আছে, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, ব্লু কালারের গাড়ি আছে, খুব সুন্দর কালার একেবারে। গাড়ি তো একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। 55,000 টাকা দাম রাখা আছে। ওকে, শুধুমাত্র বিপ্লব ভাইয়ের ভিডিও যে দেখবে এবং যে বিপ্লব ভাইয়ের ভিডিওতে কমেন্ট দেখে নেবে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা ফাইনাল। 50, শুধুমাত্র 50,000 টাকায় 50 হয়ে যাবে বন্ধুরা, দেখে নাও। এটা এবং এই গাড়িটাতে আরেকটা কথা বলেছি, এই গাড়িটা যদি কেউ অনলাইন বুক করে তার জন্য আরো 1,000 টাকা ছাড় থাকবে, 49,000 টাকা ফাইনাল। 49, ব্লু কালারের গাড়ি, দাদা এটা ডবল ডিএস কোন সালের মডেল? 2017 গাড়ি আছে, 2017 ডবল ডিসের গাড়ি, 49 হয়ে যাবে বন্ধুরা। দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো আবারও অ্যাপাচি আরটিআর 160, মানে একদম কালারটা যা রেড কালার, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে এইরকম কালার। আর টায়ার কন্ডিশনটা তোমরা দেখে নাও এবং এখানে পেন্ট কন্ডিশন খুবই ভালো রয়েছে, ঠিক আছে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি রেড কালারের মধ্যে রয়েছে, কি দাম রাখবে বলো? এটা সিঙ্গেল ডিজের সঙ্গে আছে, সামনে ডিস পিছনে ড্রাম। ঠিক আছে, এটাও 2017 মডেল আছে, কিন্তু গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, মেইনটেনেন্স কন্ডিশনের গাড়ি আছে। ওকে, এটাও 55 মাঝে ফাইনাল একদম 50,000 টাকা ফাইনাল। 50, শুধুমাত্র 50,000 টাকা বন্ধুরা দেখে নাও, 50,000-এ এই অ্যাপাচি আরটিআর 160টা হয়ে যাচ্ছে। নেক্সট মডেল দাদা, মানে খুবই ডিমান্ড রয়েছে একটা রাজকীয় গাড়ি, রয়্যাল এনফিল্ড। দাদা গাড়ির পাশে যাও একটু দেখি, তুমি দাঁড়াও ওখানে। এই গাড়ি দেখার কিছু নেই, আর্মি কালার গাড়ি আছে। ঠিক আছে, আচ্ছা, প্রত্যেকটা কাস্টমার এই গাড়িটা নেওয়ার জন্য আমি শুধুমাত্র এই কালারটা নতুন কিনতে গেলে সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। ঠিক আছে, এরা আবার এবিএস এর সাথে মডেল, এবিএস মডেল আছে। এখানে তোমরা দেখে নাও বন্ধুরা, এখানে ডবল এবিএস অ্যালয় হুইল যেটা রয়েছে সেটা চেঞ্জ করা, অ্যালয় হুইল চেঞ্জ করা এবং এখানে এই গার্ড গুলো রয়েছে, এখানে গার্ড রয়েছে এবং কালার খুব ভালো। আর এখানেও মানে গার্ড রয়েছে, সাজানো গাড়ি। ঠিক আছে, এখানেও ব্যাক সাইডে তোমরা দেখছো, এখানেও রয়েছে অ্যাসেসরিজ ফিটেড রয়েছে এবং সাইলেন্সারটা কি চেঞ্জ? না, সাইলেন্সারটা কোম্পানি ফিটিং আছে, সাইলেন্সারটা অরিজিনাল কোম্পানির রয়েছে এবং গাড়িটা তোমাদের দেখাচ্ছি, কালার মানে একদম দারুণ একটা কালার। তো দাদা এখন বলো, এই গাড়িটা 21,075 কিলোমিটার চলেছে। তো এখন বলো এই গাড়িটা কি দাম রাখবে আর কোন সালের বলো? 2020 একেবারে শেষের মডেল আছে। গাড়ির তো কোনো একটা দাগ নেই, 2020 শেষের মডেল, 1,70,000 টাকা দাম রাখা আছে দোকানে। আচ্ছা, যদি কোনো সিরিয়াস বায়ার এই গাড়িটা নিতে চাও তাড়াতাড়ি ফোন করো, কন্ট্যাক্ট করো অনলাইনে, যেটা ডিসকাউন্ট হবে সেটা ফোনের মাধ্যমে বলে দেবে। তাহলে এখন দাম রেখেছো 1,70,000, 1,70,000 দাম রেখেছো, ফোনের মাধ্যমে বলে দেবে। ঠিক আছে, তো দাদা এখন আমরা দেখবো আমাদের ওই কাউন্টারে, ওখানে এখনো অনেকগুলো গাড়ি রয়েছে, আমরা পরপর দেখে নেবো বন্ধুরা, দেখে নাও। ওখানে 220 রয়েছে, বিক্রান্ত রয়েছে, অ্যাপাচি আরটিআর 200 রয়েছে, এইরকম প্রচুর গাড়ি রয়েছে, পরপর আমরা দেখাবো, দেখতে থাকো জাস্ট মডেলগুলো। প্রথমে আমরা দেখাবো আরটিআর 200 রেড কালারের মধ্যে, এটা 160 আছে, 160। আচ্ছা 160। তো আমি দেখাবো 160 মডেল বন্ধুরা, রেড কালার গাড়ি। গাড়িটা এখনো পর্যন্ত সার্ভিস হয়নি, গাড়িটা সবে মাত্র এলো। ঠিক আছে, সবে এসছে, একদম বিউটিফুল গাড়ি আছে, বিউটিফুল গাড়ি। রেড কালার কত সুন্দর বন্ধুরা লাগছে, দেখো জাস্ট একদম দারুণ একটা ভিউ, দারুণ একটা গাড়ি। ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নাও। দাদা এখন বলো, এত সুন্দর একখানা গাড়ি তুমি কি দামে রাখবে? 2019 এর গাড়ি। ঠিক আছে, 65 বললাম না, একেবারে ফাইনাল রেট 8,500 টাকা ফাইনাল, 8,500 টাকা। ওকে বন্ধুরা দেখে নাও, 8,500 টাকায় এত সুন্দর একখানা। কোনো কাস্টমার অনলাইনে বুকিং করতে জন্য 2,500 টাকা ছাড় দিলাম, 19,000 টাকা ফাইনাল। আচ্ছা দাদা, এবারে নেক্সট মডেল দেখবো, এটা কি 220 পালসার 220, একদম রোড কিং বন্ধুদের। প্রথমে যার করানো আছে, খুব কম দামে রোড কিং একেবারে। প্রথমে দেখাবো মডেলটা, কালার, পেন্ট কন্ডিশন সবকিছুই তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। দাদা এটা কোন সালের গাড়ি? প্রথমে এটা বলি, এটা 2014 থেকে মডেল আছে, 2014 মডেল। 35,000 টাকা দাম রাখা ছিল, আজ সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র 32,000 টাকা ফাইনাল। 32,000 টাকা ফাইনাল বন্ধুরা দেখে নাও, 32,000-এ এত সুন্দর একখানা পালসার 220 তোমরা পেয়ে যাচ্ছ, একদম গাড়ি রয়েছে একদম ফ্রেশ।
নেক্সট মডেল আবারও রয়েছে পালসার 220 2015 গাড়ি আছে, 2015 গাড়ি, 40 নয়, একদম ফাইনাল রেট শুধুমাত্র 35,000 টাকা দেবে, গাড়ি নিয়ে চলে যাবে। 35,000 দেবে, 35,000 টাকা দিয়ে পালসার 220 চালিয়ে বাড়ি চলে যাবে, ওকে তেল ভরবে বাড়ি। বন্ধুরা দেখে নাও মাত্র 35। দাদা বিক্রান্ত খুবই মানে ছোট ছোট মিনি বুলেট যাকে বলা হয়, ঠিক আছে, V15 বন্ধুদের দেখাই বিক্রান্ত V15 রয়েছে। সামনে তোমরা ডিসপ্লে পেয়ে যাচ্ছ, টায়ার কন্ডিশন এবং পেন্ট কন্ডিশন তো তোমাদের সামনেই রয়েছে। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখে নাও। তো দাদা এখন বলো এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখবে? 2019 এর গাড়ি আছে, ঠিক আছে। যে কাস্টমার বিক্রান্ত খুঁজছে ছোট বুলেট চালানোর মধ্যে, সাউন্ডটা গুমগুমে সাউন্ড খুব সুন্দর লাগে, এবং গাড়িটা পুরো মেটাল বডি গাড়ি আছে, ঠিক আছে। শুধুমাত্র 45 না, ফাইনাল রেট 42,000 টাকা ফাইনাল। 2019 এর গাড়ি, 2019 গাড়ি 42,000 টাকায়। ওকে নেক্সট দাদা রয়েছে ডিসকভার, মডেলটাকে একটু ভালো করে দেখাই বন্ধুরা দেখে নাও। ডিসকভার মডেলটা বেশ ভালো মডেল। দাদা এটা কি 100 সিসি? ডিসকভার 100 সিসি, গাড়িটা 100 মাইলেজ পাওয়া যায়, খুব ভালো ছোট গাড়িটা। পারফরম্যান্স ভালো, পারফরম্যান্স কেমন দাদা এই মডেলটার? দারুন দারুন, গাড়িটা খুব ভালো পারফরম্যান্স আছে, দুটো চাকা পাকা রেডি আছে, সেলফ স্টার্ট পর্যন্ত রেডি আছে, সেলফ স্টার্ট হয়ে যাবে। বলো তাহলে কি দাম রাখবার কোন সাল? আজকে আর 35 বলবো না, একদম ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা ফাইনাল। 2015 গাড়ি আছে, 2015 গাড়ি, সেলফ স্টার্ট রেডি গাড়িটা এখনো, 30,000 টাকা। দারুন দারুন। ওকে দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে অ্যাপাচি RTR 160 মডেল। একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। কালার, পেন্ট কন্ডিশন সবকিছু তোমরা দেখে নাও, আউটলুক। দাদা এটা কোন সালের অ্যাপাচি RTR? 2016 দিকে মডেল আছে, 2016 ডবল ডিসের মডেল। বন্ধুরা দেখে নাও 40,000 টাকা দাম ছিল 2016 গাড়ি, আচ্ছা আজকে 2,000 টাকা ডিসকাউন্ট করে 38,000 টাকা ফাইনাল। 38, শুধুমাত্র 38,000। বন্ধুরা দেখে নাও এই মডেলটা তোমরা 38,000 এ পেয়ে যাচ্ছ, অ্যাপাচি RTR 160। দাদা নেক্সট মডেল দেখছি এখানে একটা রয়েছে প্যাশন প্রো, হিরো হন্ডা প্যাশন প্রো, খুব মানে 110 সিসির গাড়ি আছে, ভালো মাইলেজ পাওয়া যায় এটা। 110 সিসি মানে মাইলেজ ভালোই হবে। 2015 দিকে মডেল আছে, সেলফ স্টার্ট রেডি গাড়ি একেবারে, সেলফ স্টার্ট রেডি। বন্ধুদের দেখিয়ে দেবো, টায়ার কন্ডিশন সবকিছু তোমরা দেখে নাও। তো দাদা এখন বলো এই যে মডেলটা দেখছি এটা কোন সালের বললে? 2016 থেকে মডেল আছে, 16 কি 15 থেকে হবে। ব্যাক সাইডের টায়ার তো খুবই ভালো রয়েছে। হ্যাঁ টায়ার খুব ভালো। ওকে এখন তুমি বলো এই মডেলটা কি দাম রাখবে বলো? 40,000 টাকা দাম রাখা ছিল, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দেয়। শুধুমাত্র বিপ্লব ভাই এসছে, এবং বিপ্লব ভাইয়ের ভিউয়ার্সরা আমাদের দোকানে যারা ভিডিও দেখতে ভালোবাসে এবং গাড়ি নিতে ভালোবাসে, তাই জন্য আজ সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে 37,000 টাকা। 37। ওকে বন্ধুরা দেখে নাও প্যাশন প্রো এই মডেলটা তোমরা 37,000 এ পেয়ে যাচ্ছ। রূপম দা এখন তুমি আমাদের বন্ধুদের জানাও, আমরা এখানে যে গাড়িগুলো দেখালাম, তো এই গাড়িগুলো নেওয়ার জন্য যেই গাড়ির মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেইটার জন্য কি কি কাগজপত্র লাগছে? ফাইন্যান্স বলতে আগে কাস্টমারের বাড়ি হতে হবে, আমাদের দোকানের যে অ্যাড্রেস আছে দোকান থেকে 60 কিলোমিটারের মধ্যে হতে হবে। আচ্ছা 60 কিলোমিটার বাইরে হলে কাস্টমারে আমরা ফাইন্যান্স করতে পারবো না, 1 নম্বর কথা। 2 নম্বর কথা, ফাইন্যান্স যদি কোনো কাস্টমার করতে চায় 70,000 80,000 উপর দিয়ে যদি ফাইন্যান্স করতে হয় সুবিধা হবে। কম বাজারের গাড়িও ফাইন্যান্স হবে, কিন্তু তাতে কাস্টমার গায়ে লাগবে, অনেক টাকা প্রসেসিং চার্জ এবং ইন্টারেস্ট পড়ে যাবে, ঠিক আছে। আর ফাইন্যান্স করতে হলে সে কাস্টমারের আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, এটা 3টে পাসপোর্ট সাইজ ছবি, এবং তার সঙ্গে ওই যেখানে উনি অ্যাড্রেসে থাকে সেখানকার ইলেকট্রিক বিল, এটা মাস্ট বি লাগবে। আচ্ছা লাগলে সরাসরি ফাইন্যান্স করে দেয়। আর এখানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? হ্যাঁ এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঠিক আছে। কাস্টমারের যে বাড়ির দূরত্ব যে কিলোমিটার হিসাবে গাড়ি কেনার পরে ওই টাকাটা আলাদা পে করতে হবে, খুবই সামান্য একটা খরচা। আমাদের লোক আছে ওখানে বাড়ি অবধি গাড়ি পৌঁছে দেবে। ওকে তো দাদা তুমি এখন জানাও এখানে যে গাড়ির কাগজপত্রের বিষয় এবং নাম ট্রান্সফার এইসব সম্বন্ধে একটু জানিয়ে দাও। কাগজপত্র বলতে প্রত্যেকটা গাড়িতে জেনুইন পেপার থাকবে, হয়তো কোনো গাড়িতে ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকতে পারে, ওটা যদি কাস্টমার আলাদাভাবে পে করে ওটা সরাসরি আধ ঘন্টা 15 মিনিটের মধ্যে ইন্স্যুরেন্স পলিউশন কেটে দেওয়া যায়। আর নাম ট্রান্সফার বলতে ওটা আলাদা পে করতে হয়, গাড়ির দাম ছাড়া 4,000 টাকা আলাদা পে করতে হয় ওটা গাড়ির ভিতরে, ঠিক আছে। ওটা গাড়ি সিজির উপর ডিপেন্ড করে, তো কম্পালসারি 4,000 টাকা কম্পালসারি একটা খরচা পড়ে যায় মোটামুটি। ওটা আমাদের দায়িত্ব থাকে, শুধু কাস্টমার টাকাটা পে করলেই আমরা দায়িত্ব নিয়ে ওটা করে দেবো। ওকে সো দাদা এখন ফাইনালি তুমি বন্ধুদের তোমাদের অ্যাড্রেসটা, লোকেশন, ডিটেইলস জানো। এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুর স্টেশন, তার কাছেই একদম দোকানটা। আমি যদি বাইরের দিকতে আছেন, প্রথমে আমি শিয়ালদা আসতে হচ্ছে, ওখান থেকে সাউথের ট্রেন ধরবেন লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা, যেমন একটা লোকাল ট্রেন ধরে জয়নগর মজিদপুর, তারপরে স্টেশন মথুরাপুর, নেমে আমাদের নাম্বারে ফোন করলে আমরা ওখান থেকে ফোন নেবো। ওকে সো দাদা ভিডিও আজকের এখানে আমি এন্ড করব, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুদের আর তোমাকে টাটা, ভালো থাকবে।